এটা হলো ওদের মা, ও খাইতে চলে আসছিল আমার দেখে আবার দূর। ওরা মানুষদের একদমই পছন্দ করে না। আসলে আমি যার কাছ থেকে এনেছি, আমি বাজার থেকেই এনেছি, তবে একটা মানে যে মালিক তাদের চিনতাম। ও উনি বললো যে মানে ওরা আর কি খাঁচাই ছিল, তো ওদের সাথে মানে মানুষের সাথে তেমন একটা সম্পর্ক ছিল না, যার কারণে ওদের সাথে আমাদের সম্পর্কটা তো ভালো না, দেখলে ভয় পায় অনেক। তবে ওর বাচ্চারা যেগুলো উঠছে ওগুলোর সাথে আমার খুব ভালো সম্পর্ক, একদম হাতে চলে আসে। এখন ওরা হলো ভিতরে সবগুলা ঘরে ঢুকছে। সকাল থেকে বাইরে ছিল, প্রায় 3 ঘন্টার মতো বাইরে ছিল, এখন ঘরে ঢুকছে। তো না, পাখিগুলো ভালোই লাগে। সো এভরিওয়ান, যে আমার ককাটেলদের সকালের খাবারটা দিব। একদম ভোরে তো ওঠার পরে সবাই ছেড়ে দিছিলাম, বেরোইছিল গুলো টুলো, তখন আমি কলমি শাক দিয়েছিলাম আস্তে আস্তে, একদম কলমি শাক ওগুলো খাওয়ার পরে এখন দিচ্ছি হলো এই যে সফট ফুড হিসেবে একটা অ্যাপেলের টুকরা, আর ছোলা তো আছে, 2টা সেদ্ধ ডিম, মানে একটা সেদ্ধ ডিমের অর্ধেকটাকে দুই ভাগ করে 2 পাশে দিয়েছি, আর একটু কলা দিয়েছি, আর চিরা ভেজা দিয়েছি, আর কলমি শাক কিছু কুচি কুচি করে দিয়েছি। আর সিড মিক্সটা, যেটা নিয়ে এক্সট্রা একটা ভিডিও হবে, কী কী সিড মিক্স খাওয়াচ্ছি আপনারা দেখলে বুঝতে পারবেন, এটা নিয়ে ডিটেলস ভিডিও পেয়ে যাবেন। মিনারেল ব্লক আর গ্রিড একসাথে আছে, আর উপরে তো একটা কাটল ফিশ লাগানোই আছে। আর পানির মধ্যে আমি এখন যা মিলাবো সেটা আপনাদের বলে দিচ্ছি। পানির মধ্যে হলো যে ওষুধগুলো, এটা আমার ফার্স্ট এড বক্স, পাখির যা লাগে মোটামুটি আছে এখানে, এটা নিয়ে আরেকটা ভিডিও দিব না। আর এই হলো আপনার অরবিট ডাবলএস, এটা হলো ভিটামিন, মাল্টিভিটামিন, খুব ভালো একটা মাল্টিভিটামিন এটা, এই তো। আর এটা দিয়ে দিব এখন। একটু পানিতে জাস্ট 2 চিমটি পরিমাণে একটা আন্দাজ করে দিয়ে দিলেই হবে, বাস। এই দেখতে পাচ্ছেন, এই হলো অবস্থা। আর হলো স্যালাইন দিয়ে দেব কিছু পরিমাণে, এনাফ। এবার এই 2টা জিনিস গুলাই দেব। এখন এটা দিচ্ছি কারণ হলো আমি 3 দিনের বেশি দিব না। এটা ডিম পারতেছে আমার পাখিরা, 8টা ডিম পারছে আলহামদুলিল্লাহ, দেখতে পেলাম। যেহেতু পাখিটা ডিম পারতেছে, সো ওর আবার বাচ্চারাও আছে, বাচ্চাদের খাওয়ায়, সব মিলে ওর ভিটামিন ডিফিসিয়েন্সি এবং শরীরটা উইক, এই কারণে এটা আমি 3 দিন চালাবো। 3 দিন চালানোর পরে বন্ধ করে দেব। তবে 3 দিন টানা চালাবো না, প্রতিদিন 4 ঘন্টা 5 ঘন্টা এটা দিব, তারপর আবার প্লেন ওয়াটার দিব, এইভাবে চালাবো। তো চলুন এগুলো সব ভিতরে দিয়ে দিই। এগুলো আমি দিয়ে দিয়েছি, তো একটা চালাই দিলাম যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। এই হলো ভিটামিন আর স্যালাইন। 5টা পাখি ঘরের ভিতরে, মানে ওরা যে কি করে, কেমনে ওটার মধ্যে আটে আল্লাহ জানে। আর এই হলো খাবারের নিচে দানিটা দিয়েছি, কারণ লাল পিঁপড়ে অনেক ঝামেলা করে, খাবারের মধ্যে চলে আসে, তাই এটার মধ্যে পানি দিয়ে অ্যাটাক থেকে রক্ষা করার জন্য। আর এই হলো আপনাদের সফট ফুড প্লাস গ্রিট আর মিনারেল ব্লক। এই হলো ভিতরের অবস্থা মোটামুটি।
ওদের বাইরের ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।